যখন আমি একা, মনের আকাশে ভাবনার সমীরণ হয় ঘনীভূত। মনের ভেতরটা বলে ওঠে, আমি কি একা? ঠিক সেই মুহূর্তে অনুভব করি ওই দূরের নীল নীলিমা হাতছানি দিয়ে ডাকে। প্রকৃতির ভাস্কর্য এক অমোঘ শক্তিতে টানতে থাকে। মনে হয় আমাকে সঙ্গ দেবার জন্য তার ধৈর্য অসীম। ঘন বিথির অপেক্ষার গুরুভারে আমি সাড়া না দিয়ে পারি না। ঘর ছেড়ে বেরিয়ে পড়ি, এসে দাঁড়াই নীল আকাশের নিচে মাটির পৃথিবীতে। বহুক্ষণ ধরে নিরীক্ষণ করি তাকে। তার সৌষ্ঠব আমাকে দেয় একাকিত্বের সৌহার্দ্য। তখনই মনে হয়, সত্যি কি এখন আমি একা? হঠাৎ দমকা হাওয়া বয়ে যায় অজস্র ধূলিকণাদের সঙ্গী করে। ঠিক সেই সময় অনুধাবন করি, না, আমি একা নই। আমার একাকিত্বে নীলিমা একাত্ম। নীলাম্বরী রূপের ঘনঘটা আমাকে মুগ্ধ করে। বাতাস নরম হালকা তনুরুচি দিয়ে আমাকে দেয় আলিঙ্গনের আস্বাদ। তখন ভালো লাগে। সময়ের খাতায় লেখা হয় আমাদের সম্প্রীতির ক্ষণিক স্মৃতি। ভালো লাগে এই ভেবে। হঠাৎ চোখ ফেরাতেই দেখি আমার থেকে অনেকটা দূরে একগুচ্ছ বনস্পতির ঘর। সেখানে অগণিত পল্লবিনীর দল কি এক অদ্ভুত খুশিতে মাথা দুলিয়ে আমাকে ডাক দেয়। আমি ছুটে যাই বনানীর কাছে। ঝুরু ঝুরু শব্দে পাতা খসিয়ে স্বাগত জানায়। স্নিগ্ধ ছায়ায় আপ্যায়নের আসন পেতে ধরে। উপভোগের পাত্রখানি সাজিয়ে দেয় রূপ রস গন্ধের মাধুর্যে। এসবই আমাকে আবিষ্ট করে। কান পেতে রই ঝড়ো ঝড়ো রাগিনীর টানে। সময় বিনার তারে স্মৃতি গাথা হয় জেনে। মনে লাগে দোলা। তখনই মনকে ডেকে বলি, না, আমি একক নই। দেখো, বনানীর প্রেমারণ্যে ভ্রমর হয়ে পল্লবিনীর বুকের সুধা রস আকণ্ঠ পান করে তৃপ্ত হচ্ছি। আর যখন পৃথিবীর বুকে নিঃশব্দে নেমে আসে শীতল তমসা, যখন আমার ছায়াও আমার সঙ্গে থাকতে চায় না, সঙ্গ ছাড়ে নীলাম্বরী, থাকে না পল্লবিনীর দল, তখনই আমি কি একা হয়ে পড়ি? বোধহয় না, তখনও আমি একা থাকতে পারি না। তখন তুমি আমাকে ভাবাও, তুমি শর্বরী। তোমারই জল ছবি ভেসে ওঠে আমার আঁখি পটে। দেখি তোমার মোহিনী রূপের কারুকার্য, নীল চোখের চাহনি, তোমার আর্দ্র ওষ্ঠের প্রহাস, কালো মেঘের মতো কুঞ্চিত কেশরাশির সুবাস, তোমার উষ্ণ শরীরের আকর্ষণ, তোমার খোলা বুকের দুটি স্তনের কোমলতা, তোমার শিরায় আমার রক্ত সঞ্চালনের তীব্র আকাঙ্ক্ষা। এসবই আমাকে ভাবায়, কারণ তখন আমার ভাবনার উষ্ণ হাত তোমারই নরম শরীরকে স্পর্শ করে, তোমাকে ভালোবাসে। আর সেই সময় তুমিও আমাকেই ভাবো, নিশ্চয়ই ভাবো। তুমিও আমাকে স্পর্শ করো। তাই এই ভাবনা ভাবনা হয়। আমি কি ঠিক তখনই শুনতে পাই সময়ের মৃদু কণ্ঠস্বর, ভাবনাই তোমার একাকিত্বের সাথী, বিভাবনের উদ্যানেই
কবির বিচরণ, সেই তার অনুচর, স্মৃতি তার সাক্ষী।